হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আপনাদেরকে একটি রিংটোন শোনাবো। ইমন ভাই, কেউ আপনাকে ফোন করছে। ইমন ভাই, কেউ আপনাকে ফোন করছে। এই যে দেখতে পাচ্ছেন যে রিংটোনটির মধ্যে আমার নাম বলতেছে, ঠিক সেভাবে আপনারা আপনাদের নাম দিয়ে এরকম একটি রিংটোন কিভাবে বানাবেন, এখন আমি আপনাদেরকে সেই প্রসেসটি শিখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের নাম দিয়ে এরকম একটা রিংটোন তৈরি করবেন। তো এরকম একটা রিংটোন তৈরি করতে হলে আপনাদের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। আপনাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটি আছে, সেই ক্রোম ব্রাউজারটিতে আপনারা প্রবেশ করবেন। তো আমি এখন এই যে ক্রোম ব্রাউজারটিতে প্রবেশ করলাম। তো ক্রোম ব্রাউজারটিতে আসার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন FDMR পার্টি, PARTY। FDMR পার্টি লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে নেম রিংটোন মেকার, নেম রিংটোন মেকার এটার উপর ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে আপনাদের কিছু সেটিং চেঞ্জ করতে হবে। যেরকম এই যে এই জায়গায় দেখেন ইউর ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ দেওয়া আছে। তো আমরা এখন এইখান থেকে বাংলা দিয়ে দিব। এই যে বাংলাতে ক্লিক করে দিলাম। আর এইখানে দেখেন আপনার অনেকগুলা সেটের রিংটোন দেওয়া আছে। তো আপনাদের যেই সেটটি আছে সেই সেটের রিংটোন আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যেহেতু আমার এটা শাওমি ফোন, তো আমি এখান থেকে শাওমিতে ক্লিক করে দিলাম। তো শাওমিতে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে এইখানে দেখেন ইউর নেম, এখানে আপনারা আপনাদের নামটি লিখে দিবেন। তো এইখানে আমি আমার নাম লিখে দিলাম। তো এখানে আমি আমার নামটি লিখে দিলাম। এইখানে আমার নামটি লিখে দিলাম। আর এই যে দেখেন এখানে ফোনটি পিক আপ করুন, এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এইখান থেকে যে কোনো একটি দিয়ে দিতে পারবেন। এই যে এখন আমি এইখান থেকে দিয়ে দিচ্ছি যে কেউ আপনাকে ফোন করছে, এটাতে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারবেন এবং এইখান থেকে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। এখান থেকে আপনি নিজ ইচ্ছা মতো যা কিছু ইচ্ছা সেটা লিখে দিতে পারবেন। তো আমি এখন এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এই যে দেখেন এখানে ক্রিয়েট অপশন আছে। তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোনটা রেডি হয়ে গেছে। এই যে আমরা এখন এখান থেকে প্লে করতেছি রিংটোনটা। ইমন ভাই, কেউ আপনাকে ফোন করছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোনটা এইখান থেকে হয়ে গেছে। তো এখন এই রিংটোনটা আমাদের সেভ করতে হবে। এই রিংটোনটা সেভ করতে হলে এই যে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, অথবা এইখানে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই রিংটোনটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা যেখান থেকে আপনাদের যে ফাইলে সেভ হবে ওইখান থেকে আপনারা এই রিংটোনটি আপনাদের ফোনে সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।